ভাই আমার মধ্যে না হেভি এনার্জি আছে মাইরি, মানে একদম সেটা ভাঙা দুর্ধর্ষ এনার্জি আছে আমার মধ্যে, যাকে বলে একদম চোখে আগুন খাও বেগুন। আহা কি লাইন বললাম মাইরি। শুধুমাত্র মোবাইল দেখার সময়, ভাট বকার সময়, গল্প করার সময় আর সময় নষ্ট করার সময় যেই আমি পড়াশোনা করার কথা ভাবিও না, নিজেকে না কেমন অস্ট্রেলিয়ান পান্ডার মতন লাগে। কি হাই ওঠে রে মায়েরি ভাই। হ্যাঁ, এত কিসের ঘুম আমার শরীরে? যখনই ভাবি কিছু ক্রিয়েটিভ করব, কিছু প্রোডাক্টিভ করব, নিজের শরীরের ভিতরটা কেমন রক্ত গরম বাট এনার্জি নরম। কারণ আমি শুধু ভেবেই যাচ্ছি, কাজটা করার সময় আমি পুরো কেলিয়ে কার্তিক চন্দ্র হয়ে যাচ্ছি। নিজেকে না কেমন ধূপকাঠির মতন লাগে মাঝে মধ্যে, মনে হয় আমি যখন তখন ফুরিয়ে যাব। আমার শরীরের সব এনার্জিগুলো অ্যালার্জি হয়ে যায় ভাই কাজ করার সময়। মাই মুড অনলি ওয়ান্টস ফুড, ইট ইজ ভেরি ডিপ বিকজ আই ওয়ান্ট টু স্লিপ। থাক ভাই থাক থাক, বাদ দে, কাম ডাউন, ডোন্ট মাইন্ড।